রেস্টুরেন্টের মতো বিরিয়ানির স্বাদ বাড়িতে পেতে চান? তাহলে অবশ্যই আজকের আমার ভিডিওটাকে ফলো করতে হবে। নমস্কার, আমি শুভ রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব চিকেন বিরিয়ানি এবং একেবারে ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু রেস্টুরেন্টের স্বাদে। রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। প্রথমে আমি 7টা থেকে 8টা আলু ধুয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি গোটা গোটা। এর মধ্যে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে সঙ্গে 4টি ডিম দিয়ে সেদ্ধ করব। এরপরে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। 1 কেজি 300 গ্রামের মতো চিকেন, 4টে থেকে 5টা পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। এরপরে 4 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে 200 গ্রাম টক দই এটাকে পেস্ট করে দিয়ে দিচ্ছি এবং একটা টমেটো সেটাকেও পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম 2 চামচের মতো হলুদ গুঁড়ো। এরপরে 1 চামচ এবং আরও একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 চামচ এবং আরও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। তারপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো 1 চামচ আর জিরের গুঁড়ো 1 চামচ। এরপরে 1 চামচের মতো আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত উপকরণগুলো ভালো করে চিকেনের সঙ্গে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম উপর থেকে অল্প একটুখানি সাদা তেল। সাদা তেলটা দিলে তাহলে বাইন্ডিংটা খুব সুন্দর হবে এই সমস্ত ম্যারিনেশনের মশলার সঙ্গে চিকেনের। এরপরে আমি একটা প্যানের মধ্যে কিছুটা জল গরম করে আমি 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা কিন্তু আমার চিকেন বিরিয়ানির স্বাদটা কিন্তু খুব বাড়িয়ে তুলবে, তাই অবশ্যই আপনারা গুঁড়ো দুধ দিয়ে করবেন। এরপরে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। দুটো বাটিতে আমি সমান পরিমাণে এই দুধটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটাতে দিয়ে দিলাম অল্প একটুখানি ফুড কালার আর অন্য বাটিতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জাফরান বা কেশর। এটা দিলে কিন্তু চিকেন বিরিয়ানির স্বাদটা কিন্তু সুন্দর হবে। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম আমি সেটাকে ভালো করে ভেজে নেব। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি যাতে অল্প সময়ের মধ্যে আপনারা ভিডিওটা একটুখানি বুঝে নিতে পারেন, সেই জন্য। আচ্ছা, আমি কিন্তু প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আলুগুলো ভেজে নিয়ে তারপরে তুলে নিলাম। এরপরে ওই একই কড়াতে অল্প একটুখানি চিনি দিয়ে তারপরে চিকেনের পিসগুলো ম্যারিনেশনের মশলা থেকে তুলে নিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে আমি খুন্তি দিয়ে একটুখানি উল্টে পাল্টে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একেবারে হাইতে থাকবে, কোনোভাবে লোতে করা যাবে না। লোতে করে দিলে তাহলে চিকেন থেকে জল বেরিয়ে যাবে। একেবারে হাইতে প্রথমে চিকেনগুলো ভালো করে একটুখানি লাল লাল করে ভেজে নেব। এই চিকেনগুলো ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। যেহেতু অনেকটা পরিমাণে চিকেন, এটা তুলে নিয়ে বাকি চিকেনগুলোও আমি এরপরে ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেলে তারপরে যে মশলাগুলো আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, মশলাগুলো দিয়ে দিয়েছি। হয়তো পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিওটা বেশি লেন্থি হয়ে যাওয়ার জন্য, তাই আমি একটুখানি বলে দিচ্ছি। তাই সেই প্রসেসটা একটু ফলো করবেন। মশলাটা দিয়ে তারপরে অন্য চিকেনগুলো যেটা আগে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ম্যারিনেশনে বাকি মশলাটা দিয়ে ভালো করে চিকেনটাকে আমি কুক করে নেব। এর মধ্যে কিন্তু কোনোভাবে জল দেওয়া যাবে না। আমি চিকেনটা যখন হয়ে এসছে তখন আমি উপর থেকে যে ভেজে আলুগুলো রেখেছিলাম সেগুলো আমি উপরটা দিয়ে তারপরে কিছুক্ষণ একেবারে লো হিটে রেখে দিচ্ছি। অন্যদিকে দেরাদুন চাল আধ ঘন্টা ভিজিয়ে রেখে আমি ভাতটাকে করে নিচ্ছি। প্রথমে আমি 2-3টে তেজপাতা দিয়ে তারপরে ওপরে গোটা গরম মশলা দিয়ে ভাতটাকে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল। এরপরে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। নুনটা একটুখানি বেশি পরিমাণে দিতে হবে, 2 চামচের মতো নুন দিচ্ছি। নুনের ভাবটা দেখবেন যাতে জলটা একটুখানি নোনতা ভাব থাকে। এরপরে ভাতটাকে একটুখানি ফ্রেশ রাখার জন্য আমি দিয়ে দিলাম পাতিলেবুর রস। এইভাবে ভাতটাকে কিন্তু একেবারে 70% মতো কুক করে নিতে হবে। অন্যদিকে চিকেনটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। আমি এবার একটা দমে দেব। একটা পাত্রের মধ্যে প্রথমে একটুখানি গ্রেভি আর নিচে আলুর একটা লেয়ার করছি। এরপরে যে 70% মতো আমি ভাত করে রেখেছি সেটা আমি একটা লেয়ার করছি।
দিয়ে তার উপর থেকে চিকেনের পিসগুলোকে সাজিয়ে দিচ্ছি। আজকের আমার প্রসেসটা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত ফলো করবেন, বাড়িতে একেবারে রেস্টুরেন্টের সাথে বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। এরপরে চিকেনগুলো দেওয়ার পরে ওপর থেকে আমি বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম। যদি বেরেস্তা কিভাবে তৈরি করতে হয় সেটা জানতে গেলে আমার চ্যানেলে অন্য বিরিয়ানি রয়েছে, সেটা অবশ্যই ফলো করতে পারেন। এরপরে যে ডিম সেদ্ধ করেছিলাম 4টে ডিম ওপরে দিয়ে তারপরে বিরিয়ানি মশলা, এটা আমার কিন্তু হোমমেড বিরিয়ানি মশলা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার উপরে আবার ভাতের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গোলাপ জল। গোলাপ জলটা দেওয়ার পরে আমি দিয়ে দেব এর মধ্যে কেওড়া জল, সেটা 1 চামচের মতো দেব। কেওড়া জল দিয়ে আমি উপর থেকে দিয়ে দিলাম 2 ফোঁটা মতো মিঠা আতর। মিঠা আতরটা দিয়ে তারপরে আমি দিয়ে দেব যে দুধের মধ্যে যে ফুড কালার আমি করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম যে জাফরানের যে দুধটা করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই জাফরানগুলো দুধটা দেওয়ার পরে আমি 2 চামচ ঘি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি এবং একেবারে উপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। যারা গোলাপ জল, কেওড়া জল কিংবা মিঠা আতর দিয়ে বিরিয়ানি পছন্দ করেন না তাদের জন্য আমার চ্যানেলে সিম্পল একেবারে সহজ পদ্ধতিতে বিরিয়ানি রয়েছে, সেটা অবশ্যই ফলো করতে পারেন। এরপরে আমি 20 মিনিট দমে রেখে আমি সার্ভ করে দেখাচ্ছি রেস্টুরেন্ট স্টাইল একেবারে লোভনীয় স্বাদের বিরিয়ানি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রান্না নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে চলে আসবো। আমার জন্য এতটা সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। নতুন কোনো রান্না নিয়ে শীঘ্রই চলে আসছি। আজ টাটা।